হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মিস্টার ইলেকট্রো। তো ফ্রেন্ডস, আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন 2050 একটি TDA2050 অ্যাম্পলিফায়ার সার্কিট আমি রেডি করেছি। তো ফ্রেন্ডস, এটা রেডি করতে যা যা কম্পোনেন্ট লাগে সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপাসিটর। এটা হচ্ছে 1 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট ক্যাপাসিটর। তারপরে 1K রেজিস্টর। তো ফ্রেন্ডস, তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি 22K রেজিস্টর। তারপরে 10 ohms রেজিস্টর। তারপর 10 মাইক্রোফ্যারাড 50 ভোল্ট ক্যাপাসিটর। 680 ohms রেজিস্টর। 22K রেজিস্টর। জাম্পার। তো ফ্রেন্ডস, এখানে আমি কপার ওয়্যারের জাম্পার ইউজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন জাম্পারগুলো। তারপরে ফ্রেন্ডস, 2A 104J ক্যাপাসিটর। তারপরে গ্রাউন্ড কানেকশনের জন্য আরেকটি জাম্পার আমি এখানে ইউজ করেছি, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড কানেকশন। তারপরে আবার 2A 104J ক্যাপাসিটর, নেগেটিভ ভোল্টের সাথে স্পিকারের আউট কানেকশন আমি লাগিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, সেম আরেকটি ক্যাপাসিটর আমি সেমভাবেই লাগাবো, নেগেটিভ কানেকশনের সাথে স্পিকারের আউটের সাথে। তো ফ্রেন্ডস, আমাদের সার্কিট কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি সার্কিট কমপ্লিট করেছি। এবারে আমি এখানে কিছু ওয়্যার সোল্ডারিং করব, যেটা হচ্ছে আমাদের অডিও ইনপুট, আউটপুট ও আমাদের প্লাস ভোল্ট ও মাইনাস ভোল্ট ইনপুট করানোর জন্য। তো ফ্রেন্ডস, সবার প্রথমে এখানে একটি কেবল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অডিও ইনপুট। অক্স কেবল, মোবাইলের সাথে আমরা এটাকে ইনপুট করব। তারপরে ফ্রেন্ডস, এখানে একটি ওয়্যার দেখতে পাচ্ছেন রেড কালার, এটা হচ্ছে আমাদের প্লাস 16 ভোল্ট। ও তারপরে ব্ল্যাক ওয়্যার মাইনাস 16 ভোল্ট। তারপরে এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড কানেকশন। তারপরে আমাদের স্পিকারের কানেকশন। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন, এর ডায়াগ্রাম আমি দেওয়ার চেষ্টা করব।